আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা এই মুরগির শেডে চালের উপরে ঝর্ণা ফিটিং করব। কালকে এখানে 10-12টা মুরগি স্টক করে মারা গেছে, তো চলুন ঝর্ণাগুলো ফিটিং করা যাক। তো ঝর্ণা ফিটিং করাটা একেবারেই সহজ। এখানে ঝর্ণা ফিটিং করার জন্য 3-4 লাইন এবং 3-4 পাইপ এবং আপনার 3/4 টি এবং ঝর্ণার প্রয়োজন আছে। তো এটা ফিটিং করা খুবই সহজ। চালের উপর দিয়ে এইভাবে পাইপটা বেঁধে নিয়ে তারপরে মাপ মতো আপনার 3/4 টি লাগিয়ে একটা করে ঝর্ণা উপরে লাগিয়ে দিতে হবে। তো এটা খরচ খুবই কম, আনুমানিক 6-7টার জন্য আপনার 3000 থেকে 3100 টাকা এখানে খরচ হয়। তো মূলত খরচটাই মেন, কিছু না। এখানে আপনার মুরগিগুলো ভালো থাকবে, কারণ সেই গরমে মুরগির চালটা অনেক উত্তপ্ত হয়ে থাকে। নিচে ফ্যান চললে বাতাসটা গরম হয়ে যায়, যার ফলে গরম কমে না এবং মুরগির স্টক করার সম্ভাবনা বেড়ে যায়। তো এই ঝর্ণাগুলো লাগালে পানিটা দিয়ে চালটা ঠান্ডা হয়ে যায় এবং নিচের বাতাসটাও ঠান্ডা হয়। আর একটা সিস্টেম আছে, ফগার সিস্টেম, সেটাও অনেক ভালো। ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আমরা ফগার লাগানোর জন্য। তো আমরা চালের উপরে ক্রসের উপরে পাইপটা এইভাবে বেঁধে দেব, যাতে পাইপটা মোটরের প্রেসারে এদিকে ওদিকে না যেতে পারে, পড়ে না যায়। তো চলুন ভিউয়ার্স, আমরা ঝর্ণাগুলো ফিটিং করা দেখি। আমাদের লাগানো প্রায় শেষ হয়ে গেছে। এই দেখেন, একটা 3/4 টির উপরে একটা ঝর্ণা ফিটিং, আর এইভাবে বেঁধে দেওয়া হয়েছে যাতে পাইপটা এদিকে ওদিকে যেতে না পারে। তো চলুন আমরা মোটরটা চালু করি। দেখেন, মোটরটা চালু করার পরে এই যে আস্তে আস্তে মনে করেন যে ফোর্সটা বাড়তেছে, যেহেতু মোটরের আর একটা লাইন ওইখানে আর এক সাইডে চালু করা আছে, এই জন্য একটু ফোর্স কম হচ্ছে। ওই লাইনটা বন্ধ করে দিলে এইখানে মনে করেন পুরোটাই ফোর্স পাবে। তো এই দেখেন আস্তে আস্তে চালগুলো সব ভিজে যাচ্ছে। এই দেখেন এইভাবে পানিটা ঘুরে ঘুরে চারিদিকে ছড়িয়ে দেয়। তো মূলত এটা মুরগির স্টকের হাত থেকে বাঁচানোর একটা ভালো একটা উদ্যোগ। এই দেখেন পুরাটা চালটাই ভিজে গেছে। তো এইভাবেই প্রায় প্রতিদিন 2 ঘন্টার মতো করে ওরা ইউজ করে। এবং মোটর যদি 2 হর্সের হয় তাহলে আপনার বাদবাকি পানিটা ফেলে দিতে হবে, বা আপনি যদি অন্য কোনো কাজে ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে সেই কাজে ব্যবহার করতে হবে। কিন্তু এটাই 3/4 এর লাইন দিয়ে করা আছে, যে কোনো মোটরেই করা যাবে। এরপরে আমরা একটা
ফগার লাগানোর ভিডিও নিয়ে আসব, মুরগির ফার্মের ভিতরে একটা ফগার লাগানোর ভিডিও নিয়ে আসব। তো এইখান থেকে এই যে মোটর, এই মোটরের এইখান থেকে এই যে এইভাবে লাইনটা চলে গেছে উপরে, এই যে এই 3-4 লাইনটা খাড়া হয়ে সোজা মোটরে চলে গেছে। এই যে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন।